হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দিব হচ্ছে ভীষণের অফার। যেহেতু শীতকাল চলে আসছে, শীতকালে নভেম্বর মাসে শীতকালে কিন্তু ফ্রিজের ভালো একটি অফার থাকে, ধামাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভীষণের সকল ফ্রিজের কালেকশন আছে এবং প্রতিটা ভীষণ ফ্রিজে ফ্ল্যাট 20% ডিসকাউন্টে কিনতে পারবেন আপনারা কিন্তু পুরো নভেম্বর মাস জুড়েই। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন, রায়হান ব্লগ সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য আর 1% এক্সট্রা থাকবে। 21% ডিসকাউন্টে ভীষণ ক্যাশ ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন। আর ভীষণের প্রতিটা ফ্রিজে কিন্তু আমাদের এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন, বিভিন্ন ধরনের কালার পাবেন এবং আমাদের কাছে কিন্তু হিউজ ডিপ ফ্রিজের কালেকশন আছে এবং সর্বনিম্ন মাত্র 15,000 টাকা কিন্তু ফ্রিজ আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। তো যারা আমাদের থেকে অফারটি কিনতে চান, আমাদের শোরুমে আসতে চান, লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে আপাতত 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়ি আমরা ফ্রিজ দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে আমি শুরু করবো হচ্ছে ভীষণের 305 লিটার একটি ফ্রিজ দিয়ে। এটি কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল 50-50 কালারের এবং এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। এটা সম্পূর্ণ পদ্ম ফুলের ভিতরে ব্লু কালার না, ঠিক গ্রিনিশ কালারের ভিতরে কিন্তু পিঙ্ক কালারের পদ্ম ফুল দিয়েছে এবং ভীষণ প্লাস এখানে লেখা আছে। খুব গর্জিয়াস একটি প্রোডাক্ট এবং এখানে কিন্তু ক্রোম কালার দেওয়া আছে মিররের এবং চমৎকার একটি বিটও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা কিন্তু ব্যবহার করা হয়েছে R600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি। এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি হলে R600 গ্যাস ব্যবহার করে। এই গ্যাসটি কিন্তু ফ্রিজের খাবারের কোনো ধরনের দুর্গন্ধ সৃষ্টি করে না। তো চলুন দর্শক, ভিতর সাইডটা আমরা দেখাই। এটা হচ্ছে ভিতরের সাইড। এই ডিপে পাচ্ছেন আপনারা দুইটা পকেট, আর এবং এখানে কিন্তু আরেকটা পকেটে লাগানোর জায়গা আছে, বাট কিন্তু পকেট দেয়নি। এবং এখানেও একটা পকেটের জায়গা আছে কিন্তু পকেট দেওয়া হয়নি। এর কারণ হচ্ছে আপনারা চাইলে এটাকে খুলে এখানেও লাগাতে পারবেন, আবার এটাকে খুলে উপরেও লাগাতে পারবেন। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু এটাকে শিফট করতে পারছেন। যেমনটি ভিতরে থাকে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা তাক এখানেও আছে। এখানে কিন্তু তাকগুলো আপনি উপরে নিচে করতে পারবেন, সিস্টেম দেওয়া আছে। ভীষণে কিন্তু এই সেগমেন্টের সিরিয়ালগুলো কিন্তু খুব সুন্দর, যে আপনি স্টেপ অনুযায়ী আপনি প্রয়োজন অনুযায়ী কিন্তু উপরে নিচে করতে পারবেন। ওয়ালটন ব্র্যান্ডে কিন্তু দেখা যাচ্ছে দুইটা তিনটা তাক দেয়, এখানে সীমাবদ্ধ থাকে, বাট এখানে কিন্তু হিউজ তাক আছে, যার ফলে আপনি বিভিন্ন ধরনের তাক কিন্তু শেপ চেঞ্জ করে কিন্তু ব্যবহার করতে পারবেন আপনার প্রয়োজন মতন। এবং এটা ডিপ সাইড, ডিপ কিন্তু এটা বিশাল বড় একটি ডিপও কিন্তু আপনারা পেয়ে যাবেন, পাশেও চওড়া, ভিতরে কিন্তু যথেষ্ট বড়। আর ডিপের পকেটগুলো কিন্তু অনেক হিউজলি চওড়া, অনেক বড় বড় ডিপের পকেটগুলো। আর ডিপ নর্মাল কিন্তু 50-50 সাইজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। নর্মাল সাইডটা দেখে পকেটগুলা, এটা কিন্তু খুব স্টাইলিশ একটি পকেট পাবেন। এখানে দেখেন ডিমের খাঁচিগুলো খুব ফ্যাশনেবল। এই ফ্রিজটা কিন্তু এখানে সিলভার কালারের বিট দেওয়া আছে, এখানে সিলভার কালারের বিট আছে এবং ভেজিটেবল চেম্বার আছে, খুব চমৎকার একটা। আর ভিতরে এই প্যাকেটটার ভিতরে পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আমি একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ভিতরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এবং ফ্রিজ কেনার পরে কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশনটা আমরা আপনাদেরকে করে দিব, দেখাচ্ছি। এই ডিজিটাল রেজিস্ট্রেশন করার সিস্টেম এখানে দেওয়া আছে। এখানে ডিজিটাল রেজিস্ট্রেশন আমরা করে দেবো। এই নাম্বারে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা নিজেরাও ডিজিটাল রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এখানে যে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্ট, 4 বছর বিক্রিয়ত সেবা। এটা কিন্তু সারা বাংলাদেশেই গ্যারান্টি প্রযোজ্য এবং যে কোনো জায়গাতে বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট হলে সাথে এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন। আর আনঅফিসিয়াল প্রোডাক্ট হলে, গ্যারান্টি কম হলে, বি গ্রেড প্রোডাক্ট হলে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আপনি পাবেন না। এই জিনিসটা অবশ্যই ফ্রিজ কেনার আগে দেখে নেবেন। এবং ভীষণের কর্পোরেট অফিস নাম্বার, ফ্যাক্টরি অ্যাড্রেস, একদম অফিসিয়াল প্রোডাক্ট যা আছে তাই। সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্ট এবং ডাবল ডোরের ভীষণের ওয়াটার ডিসপেন্সার সহ আছে। আর ডাবল ডোর যদি আমাদের কাছে অন্য সিস্টেমে কিন্তু 3-4টা মডেল ডাবল ডোর আমাদের কাছে আছে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমাদের এখানে প্রাইস কিন্তু লাগানো আছে, প্রতিটা ফ্রিজের প্রাইস লাগানো আছে। এটা মডেল নাম্বার VIS 305 এমআরপি প্রাইস হচ্ছে 47,600 টাকা দাম। এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিব। নর্মালি 15% ডিসকাউন্ট দিয়ে দাম আসে 40,500 টাকা, বাট আমাদের এখানে কিন্তু 20% ডিসকাউন্ট দিব, 9,500 টাকা ডিসকাউন্ট দেবে। ছোট ফ্রিজও 9,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকাতে এই লাক্সারিয়াস কত বড় ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পাচ্ছেন। এবং এটার ভিতরে আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবেল আছে। শোরুমে এসে দেখে কালারগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি আমি আবারও। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে রায়হান ইলেকট্রনিক্স, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। 38,000 টাকায় নিতে পাচ্ছেন আপনারা এটা। আর হোম ডেলিভারিও কিন্তু বাংলাদেশের মোটামুটি ঢাকা সিটির আশেপাশে যেখানে হোক কেন
আমাদের নিজস্ব ভ্যান ড্রাইভার পিক আপ ড্রাইভার আছে, আমাদের নিজস্ব লোকের মাধ্যমে দিয়ে আসবে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। তো এখন দেখাবো ভীষণ একটা মিড রেঞ্জের ফ্রিজ। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে কোয়ালিটি প্রোডাক্ট, প্রিন্টটাও খুব চমৎকার দেখতে, এবং এটার ভিতরে আমাদের কাছে দুটি প্রিন্ট অ্যাভেলেবেল আছে, এটা আছে এবং আরেকটা কালারও আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে সেই কালারটা দেখাবো আমি আপনাদেরকে। তো এটার মডেল নাম্বার হচ্ছে VIS 105, 150 লিটারের ফ্রিজ, এটা নেট। আর গ্রোস কিন্তু এটা 175 লিটার। অনেকে কিন্তু গ্রোস বলে আপনার কাছে সেল করে দেবে, 175 হচ্ছে গ্রোস, মোটামুটি যথেষ্ট বড় সাইজের, ডিপটাও যথেষ্ট বড়। ভিতর সাইড ডিপ দেখেন কত বড় একটা ডিপ। এখানে ডিপটা প্রায় আপনি বড় যদি বলে 2 ফিটের কাছাকাছি হবে, ভিতরে 1.5 ফিটের কাছাকাছি হবে, 2 ফিট বাই 1.5 ফিটের কাছাকাছি আর কি। এবং ফ্রিজের নিচে কিন্তু ট্রলিটা দেওয়া আছে, ট্রলিটাও কিন্তু আপনারা ফ্রি পাবেন, এটা আলাদা করে কিনতে হবে না, সাথে কোম্পানি দিয়ে দিয়েছে। এবং এখানে ডোর লকও দেখতে পাচ্ছেন আপনারা, ডোর লকটাও কিন্তু পাবেন। এখানে 2টা তাক পাবেন, আর নর্মাল 2টা তাক, এটা অর্ধেক সাইজের ভিতরে। আর ভীষণ যে জিনিসটা খুব চোখে পড়ার মতো সেটা হচ্ছে এই যে পকেটগুলো না, নর্মালের পকেটগুলো অনেক বড় থাকে, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড় চড়া। এরপর 2 লিটারের পানির বোতলও কিন্তু আপনারা রাখতে পারবেন। আর এখানে দেওয়া আছে একটা রেগুলেটর দেখেন খুব চমৎকার দেখতে, রেগুলেটর কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির রেগুলেটর। আর ওই যে ভেজিটেবল চেম্বারের ভিতরে কিন্তু একটা ডিমের খাঁচি দেওয়া আছে, আর এটার ভিতরে আছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এরপরে ডোর লক একটু আসেন, একটু এই পাশে কাছে থেকে দেখো, এই ডোর লকটা খেয়াল করে দেখেন, অন্য ব্র্যান্ডের আমি নাম বলতে চাচ্ছি না, অন্যান্য কোম্পানির ডোর লকটা খেয়াল করে দেখবেন, আর ভিশন কোম্পানির ডোর লকটা খেয়াল করে দেখলাম আমি, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, অনেক মোটা এবং এসএস এর, যার ফলে কিনা আপনার 25-30 বছর কিন্তু অনেকে ডোর লক মরিচা পরে ভাঙে, এর কিছু হবে না। এবং ভীষণের যে পেছন সাইডে যে এটার ফ্রিজের পেছনে যে শীটটা থাকে না, এই শীটটা কিন্তু থাকে ফুললি অ্যালুমিনিয়ামের, খুব হেভি কোয়ালিটি, এবং চকচকে একদম ফুল অ্যালুমিনিয়ামের। এবং এইটাতে দেখা যাচ্ছে না, ওই পাশেটা দেখা যাচ্ছে একদম ফুল অ্যালুমিনিয়ামের। ভীষণের পেছন সাইডের শীট, সাইড কন্ডেন্সার কপার, এটার যে কন্ডেন্সার পাইপগুলো থাকে এটা 100% কপার কন্ডেন্সার ব্যবহার করে ভীষণে, যার ফলে আপনি 30-40 বছর কিন্তু মরিচা পড়বে না। আর আমাদের এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তো এটার দামটা বলে দিচ্ছি, 30,400 টাকা, 15% ডিসকাউন্টে 25,800। বাট আমরা কিন্তু 15%, আমরা দিব 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট দিলে 6,000 টাকার ডিসকাউন্ট আসে, সেই 6,000 টাকা বাদ দিলে আসবে মাত্র 24,300 টাকা। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, আমি শুরুতে বলেছিলাম, তারা কিন্তু আরো 1% ডিসকাউন্ট বেশি পাবেন, এটাতেও পাবেন। মোটামুটি যেই কটা ফ্রিজে আপনি কিনেন না কেন, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে শোরুমে আসবেন, তারা কিন্তু 1% বেশি সাবস্ক্রাইব বাবদ আপনারা আরো 1% ডিসকাউন্ট বেশি পাবেন। তো আর দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজে আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকলে হবে কি, আপনি ভিশনের রিভিউ পাবেন, ওয়ালটনের রিভিউ পাবেন, বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্টের ভিডিও কিন্তু আমি করে থাকি, আমার চ্যানেলটা আপডেট থাকবে এবং আপনারা কিন্তু সবকিছু নতুন জানতে পারবেন। তো চলুন দর্শক, আমরা এর পরের সাইজটা দেখাই। এর পরের সাইজটা হচ্ছে এটা হচ্ছে 180 লিটারের ফ্রিজ, জিডি মডেল। এটা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এখানে দেওয়া আছে খুব সুন্দর করে, এবং কম্প্রেসারে কি ফিচার পাবেন এই সব ফিচার এখানে দেওয়া আছে। এরপর ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি পাবেন, ফ্যাসিলিটি পাবেন, রেফ্রিজারেটর R600 গ্যাস ব্যবহার করা হচ্ছে, এনার্জি সেভিং এবং 5 স্টার রেটিং প্রোডাক্ট। ভীষণের কিন্তু কোয়ালিটি বলেন আর ডিজাইন বলেন, ছবি বলেন, মানে দেখতেও যেরকম, কোয়ালিটিও কিন্তু সেরকম। ভীষণের মাল আল্লাহর রহমতে অন্য কোম্পানির সাথে কিন্তু কোনো অংশে কম না, বরং বাংলাদেশের নামি দামি 4টা কোম্পানির ভিতরে ধরে কিন্তু ভীষণ কোম্পানির নামটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। এবং ভীষণের প্রাইসও কিন্তু খুব ফ্রেন্ডলি, খুব হাই প্রাইস কিন্তু ভীষণ দেয়নি, একদম সবাই যেন কিনতে পারে মোটামুটি এরকম একটা প্রাইজই দিয়েছে। দেখেন এই ফ্রিজটা আমি একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল। আর ম্যাক্সিমাম ফ্রিজই ভীষণের কাস্টমারের চয়েসের কারণে দেখবেন খেয়াল করে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটাতেও পাচ্ছেন আপনারা 3টা তাক, 1টা 2টা 3টা তাক পাচ্ছেন, ডিপেও পাচ্ছেন 1টা 2টা 3টা তাক। আমি খেয়াল করে দেখেছি আসলে অন্য ব্র্যান্ডের ফ্রিজ আমি বিক্রি করি আর ভীষণও সেল করি, ভীষণের মোটামুটি যত ফ্রিজ আছে সবই অর্ধেক অর্ধেক বলা চলে, একটু 19-20 সামান্য ছোট বড়। ওয়ালটনে বা আমরা সিঙ্গারে যদি যাই দেখবো যে কোনোটা ডিপটা ছোট, নর্মালটা বড়, বা নর্মাল বড় ডিপ ছোট। আর ভীষণের ক্ষেত্রে খেয়াল করে দেখেছি যে বেশিরভাগ ফ্রিজই ডিপ নর্মাল প্রায় কাছাকাছি, অর্ধেক অর্ধেকই বলা চলে। যারা একটু 50-50 সাইজের ভিতরে ফ্রিজ কিনতে চান তারা কিন্তু ভীষণটা দেখতে পারেন। আমি বলি না ভীষণ ছাড়া অন্যটাও কিনতে পারেন, বাট ভীষণটা দেখতে পারেন, মানে অ্যাটলিস্ট একবার হলেও দেখেন, কালারগুলো দেখেন, সাইজগুলো দেখেন। আমি আশা করি আপনাদের পছন্দ হবে। মানে কম দামের ভিতরে এত ভালো ফ্রিজ আমার মনে হয় না অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে আমাদের বাংলাদেশে। তো দর্শক, এটার দামটা বলি, এটার দামটা হচ্ছে 35,900 টাকা, এবং এটাতে আপনি নগদ 20% ডিসকাউন্ট দিব। 20% ডিসকাউন্ট 7,200 টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,700 টাকা কিন্তু আপনার এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর সাবস্ক্রাইবারদের আরো 1% বেশি ডিসকাউন্ট থাকবে।
তো চলুন দর্শক আমরা এর পরের সাইজটা দেখাই। আমরা প্রথমে কিন্তু 150 দেখলাম ছোটটা, এরপর দেখালাম 180, এখন দেখো 222 এটা হচ্ছে কি ব্ল্যাক মিরর গ্লাস। এটা ফুল মিরর না, সরি এটা ব্ল্যাক না, এটা ব্ল্যাক মিরর গ্লাস আর এটা হচ্ছে মিরর গ্লাস। তো মিরর গ্লাসটা ব্ল্যাক মিরর গ্লাসের ভিতরে হচ্ছে গ্লাসের যে কালারটা চেঞ্জ আছে, একটা হচ্ছে কালো টাইপের, এটা একটু লাইট টাইপের আর কি, লাইট টাইপের মিরর গ্লাস বলে, আর কালো টাইপের ব্ল্যাক মিরর গ্লাস বলা হয়। তো দর্শক এটার দাম হচ্ছে ভিশন, এটা মডেল নাম্বার ভিশন 222 ভিশন, এবং এটাও কিন্তু আপনার R600 গ্যাস ব্যবহার করা হয়েছে। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, এবং সার্ভিস কিন্তু 4 বছর, সারা বাংলাদেশেই হোম সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এবং এটাতে 100% কপার কন্ডেন্সার লেখা আছে, এবং এটা ফাস্ট ফ্রিজিং সিস্টেম দেওয়া হয়েছে, এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাস কিট ব্যবহার করা হয়েছে। অনেকেই বলে যে অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাস কিট কি, এটা হচ্ছে এই গ্যাস কিট বলা হয় এটাকে, এই রাবারটাকে বলা হয় গ্যাস কিট। এই গ্যাস কিটটা যদি অ্যান্টি ব্যাকটেরিয়াল না হয়, এখানে ব্যাকটেরিয়া জন্মাবে এবং আপনার ফাঙ্গাস পড়বে, যার ফলে কিনা খাবারও কিন্তু দুর্গন্ধ বা ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে। এগুলো থাকলে হয় কি ফুল এয়ারটেক থাকে, যার ফলে খাবার দুর্গন্ধ হবে না এবং ফাঙ্গাসও পড়বে না। চলুন আমরা ভিতরের সাইডটা দেখি। ভিতরের সাইডটা বলার আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি। ভীষণে যেমন দেখালাম যে এই চেম্বারটা যেমন মোটা দেখাইছে না, এই চেম্বারটা যেমন মোটা স্টিলের এবং হেভি থাকে, এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন ভীষণ যে চেম্বার দেখেন, চেম্বার থিকনেস দেখেন কত মোটা। হ্যাঁ, চেম্বার থিকনেস গুলো কিন্তু ভীষণের যথেষ্ট মোটা, যেটা কিনা অন্য কোম্পানির সাথে কম্পেয়ার অবশ্যই করুন। আমি মার্কেটে আসলে আমি যদি একটা পণ্য কিনতে আসতাম, আমি কিন্তু 4টা কোম্পানি অ্যাটলিস্ট দেখতাম, দেখে যেটা ভালো লাগতাম সেটাই কিনতাম। এইটার থিকনেস দেখেন, ভীষণের যে থিকনেস গুলো দেখেন, এবং ভীষণ আমি আবারও বারবার বলছি, ভীষণের পিছনে যে শীটটা ব্যবহার করে থাকে বাংলাদেশে অন্য 10টা নামি দামি কোম্পানির চাইতে ভীষণের পিছনে শীটটা অনেক ভালো মানের। এটা অ্যালুমিনিয়ামের খুব চকচকা খুব হেভি কোয়ালিটির শীট ভীষণ ব্যবহার করে থাকে। আমি আশা করি দেখাবো, একটা শীট হলে আপনাকে নামায় দেখাবো। তো এরপরে এটা দেখেন, নর্মালে একটা 2টা 3টা প্যাকেট নর্মাল, আর যথারীতি যেটা বলেছেন যে নর্মালের এই সাইডটা হয় বড়, পাশটা দেখেন তো ভিতরের সাইডটা, এটা কিন্তু অনেক চওড়া, প্রতিটা পার্ট খুব ক্লিন এবং চওড়া, এবং এই যে ডিমের খাঁচিও ভিতরে যে দেয়া আছে বলেন, এই যে দেখেন ডিমের খাঁচি, ডিজাইন অন্যরকম, মানে প্লাস্টিকের জগতে এরা রাজা, ওদের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। তো এটার মডেল নাম্বার বললাম, আপনাদের আবার দামটা বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে 40,200 টাকা। এটাতে কিন্তু আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,800 টাকা আমাদের থেকে কিনতে পারবেন 20% ডিসকাউন্টে, এটাই দাম আসে। আর 1% হচ্ছে সাবস্ক্রাইবার আর এক্সট্রা 1% পাবে। তো এরপরে আমি দেখাবো হচ্ছে এবার ব্ল্যাক মিরর গ্লাস। এটা হচ্ছে ব্ল্যাক মিরর, এটাও কিন্তু 3D টাইপের। এই ফ্লাওয়ারগুলো হচ্ছে কিরকম জলছাপ, এটা যেমন স্পষ্ট ফ্লাওয়ার, এটা কিন্তু এরকম না, হালকা জলছাপ টাইপের দেখতে, এবং এই গ্লাসটা কিন্তু ফুল ব্ল্যাক, অনেক ডিপ ব্ল্যাক টাইপের গ্লাসটা। এবং 10 বছরের ওয়ারেন্টি পাবেন কম্প্রেসারের, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর 4 বছর সার্ভিস। সারা বাংলাদেশে বসে কিন্তু আপনি সার্ভিসটা নিতে পারবেন। এবং এখানে লেখা আছে R600 গ্যাস, এবং এটা কিন্তু 5 স্টার রেটিং প্রোডাক্ট, কিউআর কোড স্ক্যানারও পাচ্ছেন, এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা আপনারা জানতে পারবেন। এবং ভিতরের সাইডটা দেখে, এটা নেট হচ্ছে 202 লিটার আর কি, গ্রোস ভলিউম হচ্ছে 202, উপরে ডিপ নিচে নর্মাল, একই রকম 50-50, সবগুলা মডেলে বলা চলে 50-50। একটা 2টা 3টা তাক নর্মালও, একটা 2টা 3টা তাক নর্মালও, এটা কিন্তু অনেক বড় সাইজের। তো এরপরে সাইজটা দেখাবো। এরপরে সাইজ হচ্ছে এটা ভিশনের 217 লিটারের ফ্রিজ, এটাও অনেক বড় একটা ফ্রিজ, কোয়ালিটি ফুল একটি ফ্রিজ। এটাও 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, R600 গ্যাস ব্যবহার করা হয়েছে, এবং আপনার মডেল নাম্বারটা VIS 217, এবং এটা গ্রোস ভলিউম হচ্ছে 225 লিটারের ফ্রিজ, নেট হচ্ছে 217 লিটার। উপরের সাইডটা দেখেন, এটা কিন্তু মিরর গ্লাস ডোর, এটা ডিপের সাইডেও 2টা পকেট দিয়েছে, এবং একটা 2টা 3টা 4টা তাক পাবেন, এর ভিতরে 4টা তাক, মানে লম্বায় বড় আর কি ফ্রিজটা। আর এই গ্লাসগুলো কিন্তু টেম্পার গ্লাস, খুব ভালো কোয়ালিটির। নর্মালও একটা 2টা 3টা তাক কিন্তু নর্মালেও আছে। এই পাশটা দেখা হচ্ছে। তো দর্শক এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে আপনার 39,700 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 33,800, বাট 20% ডিসকাউন্ট দিব আমরা, 8,000 টাকা ডিসকাউন্ট দিব ক্যাশ ডিসকাউন্টে, মাত্র 31,800 টাকা আপনার এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এর পরের সাইজটা হচ্ছে এটা হচ্ছে 240, আর নেট হচ্ছে গ্রোস হচ্ছে 248 লিটারের ফ্রিজ।
এটা উপরে ডিপ নিচে নরমাল, আর এটাও কিন্তু ব্ল্যাক মিরর টাইপের, আর প্রিন্টটাও কিন্তু নতুন। এই প্রিন্টটা একেবারে লেটেস্ট প্রিন্ট আসছে। এখানে স্টার মার্ক দেওয়া আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে এটার ভিতরে অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা। আপনারা শোরুম ভিজিট করলে দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। এটাও ডিপে 4টা পকেট, নরমালে 4টা পকেট। তো দর্শক এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে 41,200 টাকা, বাট এটা 20% ডিসকাউন্ট দিব আমরা। 20% ডিসকাউন্ট দিলে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন হচ্ছে 8,200 টাকা। ওটা বাদ দিলে আসবে মাত্র 33,000 টাকা এটা কিনতে পারবেন। আর এরপর আমরা আরেকটা সাইজ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ভীষণ আইটি সাইজ। এটা লিটারটা হচ্ছে 222 লিটারের নেট, আর গ্রোস হচ্ছে 238 লিটার। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তো এটার দাম হচ্ছে 40,200 টাকা। এটা আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা, 32,200 টাকা এটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর এরপর এখানে আরেকটা সাইজ এবং নতুন একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 5 স্টার রেটিং প্রোডাক্ট, 305 লিটারের, খুব প্রিমিয়াম কোয়ালিটি, ব্ল্যাক 305। এর আগে এটা দেখেছিলাম ব্লু কালার, এটা 305-এর ভিতরে হচ্ছে ব্ল্যাক কালারের, খুব চমৎকার দেখতে এবং 100% 3D প্রিন্ট এটি। এবং এটার দাম হচ্ছে 47,600 টাকা। 9,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকা কিন্তু আপনারা কিনতে পারবেন ফ্রিজটা। ইয়া আল্লাহ, দেখো। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার এখানে ভীষণের একটি নতুন প্রিন্ট আসছে। এটা রাজকীয় ব্যাপার আছে, সেটা বললাম। এই ফুলদানিটার দিকে খেয়াল করে দেখেন, এটা কিন্তু রাজকীয় প্রিন্ট, খুব চমৎকার দেখতে। এটাকে জানি কি ফুল বলা হয়। এই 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 দানাটা কিন্তু আমি অনেক আগে ছোটবেলায় দেখতাম, আগে বিক্রি করতো। এটা এখন দেখা যায় এটা পদ্ম গোটা মনে হয় সম্ভবত, বাট এটা কিন্তু খুব সুন্দর দেখতে। ব্ল্যাক কালারের ভিতরে প্রিন্টটা তো খুব ফুটে উঠছে, এবং বাসায় রাখলে একটা ফার্নিচারই মনে হবে, মানে দেখার মতো ছবি মনে হবে, যে কেউ কিন্তু ফ্রিজের দিকে তাকাবে। আর লিটারটা হচ্ছে 262 লিটারের ফ্রিজ, সাইজও কিন্তু আল্লাহর মতো অনেক বড়, গ্রোস 271, বিশাল বড় একটি ফ্রিজ। এবং বডি থিকনেসের কথা যে বললাম, আবারও বলছি, দেখেন এই যে ভীষণের বডি থিকনেস গুলো কত পুরুত্ব, অনেক মোটা। এটা হলে হয় কি, আপনি ফ্রিজে যখন কারেন্ট টারেন্ট চলে গেলে, মানে এটা বিদ্যুৎ খরচটা আপনার অনেক কম হবে, এবং কারেন্ট চলে গেলে কিন্তু ফ্রিজ থেকে কোনো পানি পড়বে না, দীর্ঘ সময় আপনাকে ব্যাকআপ দিবে যদি এই বডিটা মোটা থাকে। তো দর্শক এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে 42,100 টাকা। এটা 33,700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনারা কিনতে পারবেন হচ্ছে। তো দর্শক এটার প্রাইস হচ্ছে 42,100 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,700 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। আর ডিসকাউন্ট পাবেন হচ্ছে 8,800 টাকা। আর এরপরেও কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো কালারের ফ্রিজ আছে এখানে। লাল কালার একটা ফ্রিজ আছে, পিঙ্ক কালারের আছে। এরপর যারা ছোট নিতে যাচ্ছেন, ছোটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পাশেও আরো কালার আছে। আমি ভিডিওটা সংক্ষেপে শেষ করে দিতে চাচ্ছি, কারণ ফ্রিজে আমাদের কাছে আরো ফ্রিজ আছে। তো ডাবল ডোরের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে ডাবল ডোরের ফ্রিজের সেগমেন্ট দেখতে পাচ্ছেন। এটা WNR6D6, এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোরের ওয়াটার ডিসপেন্সার সহ খুব বড় একটি ফ্রিজ। মেটাল ডিউ কুলিং সিস্টেম, খুব লাক্সারিয়াস, কিন্তু এটা যে কোনো বাসায় যে কোনো জায়গাতে কিন্তু খুব চমৎকার লাগবে ফ্রিজটা দেখতে। প্রথম দেখাতে যে কেউ এই ফ্রিজের প্রেমে পড়ে যাবে। আমারও অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আপাতত বাসায় নেই, নেক্সট টাইম একটা ফ্রিজ আমিও বাসায় নিব এটা। তো এটার দাম হচ্ছে 1,46,990 টাকা। এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি কত জানেন? 29,400 টাকা। 29,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,17,600 টাকা এটা কিনতে পারবেন। আর যারা নন ফ্রস্টের ফ্রিজ কিনতে যাচ্ছেন, এই পাশে কিন্তু নন ফ্রস্টের নতুন একটা মডেল চলে আসছে ওয়ালটনের, WNH4CO। এটা উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটার দাম হচ্ছে 64,490 টাকা। 12,900 টাকা ডিসকাউন্ট দিয়ে 51,600 টাকা এটা কিনতে পারবেন। আর এরপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের আরেকটি ডাবল ডোর ফ্রিজ আমাদের কাছে আছে। এটার দাম হচ্ছে 1,16,990 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 93,600 টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন আমাদের এখানে।
এটার প্রাইস হচ্ছে 98,990 টাকা। এটা আমাদের এখানে 20% ডিসকাউন্ট পাবেন, দিয়ে আসবে 79,200 টাকা। এটার প্রাইস হচ্ছে 93,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 74,800 টাকা। এরপরে নন ফ্রস্টের আরেকটা বড় ফ্রিজ দেখা, বিশাল বড় একটি ফ্রিজ নন ফ্রস্টের। এটার দাম হচ্ছে 74,490 টাকা। তো দর্শক, এতক্ষণ তো আপনারা বড় বড় ফ্রিজ দেখলেন, এখন দেখাবো সর্বনিম্ন সবচেয়ে ছোট যে ফ্রিজটা, সেই ফ্রিজটা মাত্র 15,000 টাকার ফ্রিজ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে খুব চমৎকার একটি ফ্রিজ, এটা ব্লু ব্ল্যাক টাইপের। এটাতে কিন্তু আপনারা ডিপ পাবেন, উপরে ডিপ আছে, এই এখানে কিন্তু ডিপ চেম্বার নরমালে আছে, একটা দুইটা তিনটা তাক নরমালে পাবেন। এখানে একটা ভেজিটেবল চেম্বার পাবেন, এখানেও কিন্তু আপনারা তিনটা তাক পেয়ে যাচ্ছেন। আর এই সব মিলে এটার দাম হচ্ছে 18,290 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,700 টাকা আসে। বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা যারা থাকবেন তারা মাত্র 15,000 টাকা কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। এটা ওয়ালটনের প্রোডাক্ট ছিল। এবং এখানে কিন্তু হিউজ ডিপ ফ্রিজের কালেকশন দেখতে পাচ্ছেন আমাদের এখানে। এটা হচ্ছে 300 লিটারের ডিপ ফ্রিজ, এটার দাম হচ্ছে 44,690 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,800 টাকা। আর এরপর একটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 255 লিটারের ফ্রিজ, এটার ডিপের দাম হচ্ছে আপনার 40,890 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,800 টাকা এটা কিনতে পারবেন। আর এরপর আরেকটা ডিপ ফ্রিজ আছে আমাদের এখানে 205 লিটারের, এটার দাম হচ্ছে 36,890 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,500 টাকা। এরপর আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন 205-এর পরে সাইজটা হচ্ছে 145 লিটারের ফ্রিজ, এটার দাম হচ্ছে 31,190 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা এটা কিনতে পারবেন। আর এরপর আরেকটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে, এটার দাম হচ্ছে, এটা হলো 125, এটার দাম হচ্ছে 27,590 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 21,100 টাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে আসলে আপনারা এসি পেয়ে যাবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে এসি আছে আমাদের এখানে। আপনারা পাবেন ব্রিভ ব্র্যান্ডের এসি, হায়ার ব্র্যান্ডের এসি, হাইকোর ব্র্যান্ডের, ওয়ালটন, এমন অন্য অনেক ব্র্যান্ডের এসি ভিডিও পাওয়া যাবেন আমাদের কাছে। আর যারা আমাদের ভিডিও আপডেট জানতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন, যেন নতুন নতুন আপডেট আপনাদের কাছে চলে যেতে পারে। আর যারা আমাদের শোরুম আসতে চান, শোরুম আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে আপাতত, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এর ভিতরে আসবেন। আমাদের এখানে আসলে ভিশনের সবগুলো মডেল পাবেন, এছাড়া ওয়ালটনের ডাবল ডোর, ডিপ ফ্রিজ সকল ধরনের কিন্তু প্রোডাক্ট পাবেন। কম্পেয়ার করে আপনার যেটা ভালো লাগে মোটামুটি সবগুলো দেখে কিন্তু আপনারা কিনতে পারবেন। যে কটা ফ্রিজ আমি আপনার দেখালাম, আরও অনেক ফ্রিজ আমাদের ডিসপ্লে সেন্টারে আছে, আমাদের 2টা ডিসপ্লে সেন্টার দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় আপনারা কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আরও বিভিন্ন ভেরিয়েশন, ডয়ারওয়ালা ফ্রিজ আছে, ডয়ার ছাড়া ফ্রিজ আছে, ডিজিটাল সেগমেন্টে আরও অনেক ফ্রিজ আছে। যদি আমি ফ্রিজের শেষ পর্যন্ত ভিডিও করি কমপক্ষে 45 থেকে 1 ঘন্টা সময় লাগবে, 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে, অনেক বড় হয়ে যাবে। তো সংক্ষেপে যেটুকু দাম বলা যায়, ডিটেলস বলা যায় সেটাকে আমি বলে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।